বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো বাসাবাড়িতে কিন্তু আমরা প্রায় সকলেই এই ধরনের লাইটগুলো আমরা ব্যবহার করে থাকি বা বিভিন্ন ধরনের এলইডি লাইট আমরা ব্যবহার করে থাকি। আর এলইডি লাইটগুলো নষ্ট হয়ে গেলে কিভাবে আপনারা একদম টাকা খরচ ছাড়াই আপনারা পুনরায় রিপেয়ার করবেন, আমি কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনিও এই ধরনের লাইটগুলো খুব সহজেই টাকা খরচ ছাড়াই নিজেই রিপেয়ার করে নিতে পারবেন। তাহলে চলুন আমরা এই লাইটটি আজকে আপনাদেরকে রিপেয়ার করে দেখাই। প্রথমে আমরা লাইটটি টেস্ট করে দেখব লাইটটি জ্বলে কিনা। এখন আমরা এখানে টেস্ট করছি। এখানে দেখতেই পাচ্ছেন হোল্ডারে লাগানোর পরও কিন্তু লাইটটি জ্বলছে না। আমরা বুঝতে পেরেছি এই লাইটটি কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন আমরা এই লাইটটি আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে। প্রথমে লাইটের কভারটি আমরা সুন্দরভাবে এখান থেকে আমরা খুলে নিব। কভারটি খোলার পর আমরা ভিতরে দেখতে পাচ্ছি একটি এলইডি চিপ লাগানো রয়েছে। আর এই লাইটটিতে কী সমস্যা হয়েছে প্রথমে আমরা কিভাবে বুঝবো আমি আপনাদেরকে দেখাই। আপনি যে কোনো লাইট কিন্তু আপনি নিজেই কিন্তু সমস্যাটি বের করে নিতে পারবেন, খুব সহজেই কিন্তু আপনি বের করে নিতে পারবেন। প্রথমে লাইটটি একটি হোল্ডারের ভিতরে আপনি লাগিয়ে নেবেন। লাগানোর পর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কেবল, এই কেবলের আমরা দুই পাশে দুইটি পিন লাগিয়ে নিয়েছি আমরা এখানে শর্ট দেওয়ার জন্য। এই লাইটটিতে আমরা শর্ট দেব। প্রত্যেকটি লাইটে আমরা এভাবে সুন্দর করে শর্ট দিয়ে দিব, তাহলে কিন্তু এখানে সমস্যাটি বের হয়ে যাবে। প্রত্যেকটি লাইটে আমরা এভাবে করে আমরা শর্ট দিব। এই দেখেন, এখানে দেখতেই পাচ্ছেন লাইটটি কিন্তু সুন্দরভাবে জ্বলে গেছে। এখানে ধরা মাত্রই কিন্তু লাইটটি জ্বলে গেছে। তার মানে বুঝতে পেরেছি আমাদের এই মাঝখানে যে লাইটটি রয়েছে এই লাইটটি কিন্তু নষ্ট হয়ে গেছে। আপনাদের লাইট যদি মাঝখানে এরকমভাবে বা বিভিন্ন সাইটে যদি একটি লাইট নষ্ট হয়ে যায় এরকমভাবে, তাহলে আপনি কি করবেন এখন আমি আপনাদেরকে দেখাই। যে লাইটটি আমাদের নষ্ট হয়েছে এই লাইটটি আমরা প্রথমে মার্ক করে নিয়েছি যেন আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। এই লাইটটি আমরা প্রথমে প্লায়ার্সের মাধ্যমে সুন্দরভাবে এখান থেকে আমরা উঠিয়ে ফেলব। এই লাইটটি যে লাইটটি নষ্ট হয়েছে এই লাইটটি আমরা সুন্দরভাবে এখান থেকে উঠিয়ে ফেলব। লাইটটি কিন্তু আমাদের উঠানো শেষ। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডায়োড। এ ধরনের ডায়োডগুলো কিন্তু আপনি যে কোনো ইলেকট্রিক দোকান থেকে আপনি 1 থেকে 2 টাকায় আপনি যে কোনো ইলেকট্রিক দোকান থেকে কিনতে পারবেন। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন সার্কিট, এ ধরনের সার্কিট বা মোবাইলের চার্জারের সার্কিট, বিভিন্ন সার্কিটে কিন্তু এই ধরনের ডায়োড আপনি পেয়ে যাবেন। সেখান থেকে চাইলেও আপনি কিন্তু ব্যবহার করে নিতে পারবেন। এখন আমরা এই ডায়োডটি আমরা সুন্দর করে আমরা মুড়িয়ে নিব দুটি সাইড। মুড়ানোর পর আমরা এখানে যে লাইটটি লাগানো ছিল এই লাইটের যে দুইটি সাইড রয়েছে, একটি পজিটিভ এবং আরেকটি নেগেটিভ, আমরা দুই পাশে একটু সোল্ডারিং করে আমরা আলাদা করে নিব। আর আপনি যদি এখানে কোনো রকম ডায়োড না ব্যবহার করেন তাহলে কিন্তু লাইটটি জ্বলবে, তবে লাইটটি কিন্তু বেশিক্ষণ জ্বলবে না, কিছুদিনের ভিতরে কিন্তু লাইটটি নষ্ট হয়ে যাবে। আর আমি আপনাদেরকে চাচ্ছি যে এখানে একটি ডায়োড ব্যবহার করে আপনি লাইটটি আবার দীর্ঘদিন ব্যবহার করেন, তাই আমি আপনাদেরকে এই পদ্ধতিটি দেখাচ্ছি। আমরা এই ডায়োডটি এখানে আমরা সুন্দরভাবে দিয়ে আমরা এখানে একটু সোল্ডারিং করে দেব। অবশ্যই আমরা দুটি সাইড আমরা সুন্দর করে সোল্ডারিং করব যেন একটি সাইডের সাথে আরেকটি সাইড মিশে না যায়। যদি মিশে যায় তাহলে কিন্তু এই লাইটটি খুব সহজেই নষ্ট হয়ে যাবে। যেখান থেকে আমরা নষ্ট লাইটটি উঠিয়েছি সেখানে কিন্তু আমাদের এই ডায়োডটি এখন লাগানো শেষ। এখন এই ডায়োড লাগানোর পরও যদি আপনার লাইট না জ্বলে তাহলে আপনি কি করবেন, এই ডায়োডটি একটু পরিবর্তন করে দিবেন। ডায়োডের দুইটি সাইড রয়েছে, একটি হচ্ছে পজিটিভ সাইড আর একটি হচ্ছে নেগেটিভ সাইড। এখানে যদি পজিটিভ নেগেটিভ ভুল হয় তাহলে কিন্তু লাইটটি জ্বলবে না। আপনি এই ডায়োডটি একটু পরিবর্তন করে লাগিয়ে দিবেন, ঘুরিয়ে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার এই লাইটটি আবার জ্বলবে। তাহলে চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো এই লাইটটি জ্বলে কিনা। তাহলে চলুন এখন আমি আপনাদেরকে দেখাই। লাইটটি কিন্তু আমাদের রিপেয়ার করা শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো লাইটটি জ্বলে কিনা। আমরা আবার এই লাইটটি হোল্ডারের ভিতরে দিয়ে দিব। এখানে দেখতেই পাচ্ছেন লাইটটি কিন্তু খুবই সুন্দরভাবে আগের মতো কিন্তু জ্বলছে। আপনি চাইলে কিন্তু খুব সহজেই টাকা খরচ ছাড়া এরকম একটি লাইট আপনি রিপেয়ার করে নিতে পারবেন, বা যে কোনো লাইট কিন্তু আপনি খুব সহজেই রিপেয়ার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে দিবেন, তাহলে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমাদের পেজের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।